জানি দেখতে ফোনের বক্স মনে হইতেছে, কিন্তু এটা খোলার সাথে সাথে আপনারা ভিতরে ছোট্ট একটা বক্সের ভিতরে খুব সুন্দর ও এস্থেটিক একটা গলার চেইন পেয়ে যাবেন, এবং তারপরেই পাবেন আমাদের কিউট ইয়ারবাডসটা, যেটা দেখতে কিন্তু খুবই সুন্দর। এবং আপনারা একটু খেয়াল করলেই বুঝতে পারবেন যে এটার বাডসের যে ডিজাইনটা আছে সেটা কিন্তু দেখতে কিছুটা জেট প্লেনের ইঞ্জিনের মতো। আর সব থেকে মজার ব্যাপার হচ্ছে এই ডিভাইসটাকে কিন্তু আপনারা স্পিনারের মতো ঘোরাতে পারবেন, অর্থাৎ ফ্রি টাইমে কিন্তু আপনারা এটার সাথে একটু খেলাও করতে পারবেন। তো ডিভাইসটা আপনাদের কাছে কেমন লাগছে তা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবেন।